নমস্কার বন্ধুরা, অজিত পার্বতী ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগত। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আলু ওঠাতে যাব, দেখতে থাকো তোমরা ব্লগটা। যাইতাছো তুমি? আলু খেতে আজকে আলু উঠাবে তো, আলু দেখাবো আলু উঠাতে, আলু কিভাবে উঠায়। তাই নাকি? হ্যাঁ, আমি যাচ্ছি দেখতে। এত ঠান্ডার মধ্যে? ঠান্ডার মধ্যে আজকে অনেক কুয়াশা পড়েছে, এত ঠান্ডাতেই সবাই চলে গেছে খেতে, আমরা লেট, তাই দেখতে যাচ্ছি কতটুকু হলো। দেখো বন্ধুরা, চলে আসলাম আলু খেতে। এই দেখো আলু গাছ, এগুলো উঠাবো এখন। কি সুন্দর হয়েছে, দেখতে থাকুন কিভাবে উঠাই। কি তুলতাছো এগুলা? আলু গাছ দেখো না, ছোট্ট আলুটা আলুর গাছে রয়ে গেছিল, এখানে ভিতরে আলু আছে, বড় বড় আলু। আমার কাছে একটা আলু উঠতেছে না। এই যে এই সব আলু গাছের ভেতরে, এই যে দেখুন বন্ধুরা, এই যে আলু, ভিতরে আলু আছে। এই সব গাছ উঠানোর পর কেল টানতে হবে, কেল টানলে বড় বড় আলু বের হবে। এই দেখুন আলু হয়েছে, এই গাছ থেকে বেরিয়েছে আলু। সুজন আলু উঠাও না, গাছ উঠাও। সুজন আলু উঠাও কেন, গাছ উঠাও। তুমি খুঁজতেছো কেন সোজাসুজি? কে কেল ই করে নে, আলু উঠাবে না তুমি? কই উঠাও না তো, ভাত ছাত। রাজু কি একলাই উঠাইবো ওগুলো সব? হ্যাঁ, এই গাছ সব একা উঠাইতে পারবো? সব সব এই সব উঠাবো? বাহ, দেখুন বন্ধুরা, আমার বর এই প্রথম নাঙল টানছে আলু খেতে। এবার আলু, এই দেখুন ভালো করে টানছে। এইভাবে করতে করতে আলুগুলো সব বেরিয়ে আসবে আর আলুগুলো নিতে সুবিধা হবে। এবার দেখুন আমরা আলু উঠাচ্ছি, এই সবগুলো আলু উঠাবো। এই দেখুন কামলাও আছে, অনেক লোক এসেছে তো সবাই উঠাচ্ছে। এই দেখুন এখানে আলু অনেকগুলো উঠিয়ে রেখেছি, সবাই উঠিয়েছি, আমরা আরো আলু উঠাচ্ছি। অনেক রয়েছে, রোদ্র উঠে গেছে, বেশি টাইম উঠাতে পারবো না। এবার রেস্ট করতে যাব কিছুক্ষণ উঠিয়ে। কি নিলা এটা? এখানে আলু নিয়েছি, বিন নিয়েছি, ক্ষেতের থেকে তুলে নিয়ে ধুয়ে ভালো করে রান্না করব। দেখুন বন্ধুরা কত বড় বড় আলু হয়েছে আমাদের ক্ষেতে। এটা দেখুন বন্ধুরা, রাত্রি হয়ে গেছে, অবশেষে শেষ হয়ে গেল আলু তোলা আমাদের। এবার এটা মেপে মেপে নিয়ে যাচ্ছে, গাড়িতে করে নিয়ে যাবে। যাদের কাছে বিক্রি করেছে তারাই এসেছে নেওয়ার জন্য।